আসসালামু আলাইকুম গাইস, কি খবর সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই নতুন ভিডিওটিতে। আজকে আমরা দুই ভাই ইলিশ পোলাওয়ের বাজি করব, ইলিশ পোলাওয়ের চ্যালেঞ্জ করব। এখানে আমি এক প্লেট ইলিশ পোলাও নিয়েছি, ও এখানে এক প্লেট ইলিশ পোলাও নিয়েছে। দেখবো কে আগে ইলিশ পোলাও খেতে পারে। ইলিশ পোলাও কিন্তু আমার খুব পছন্দের একটা ডিশ। তো প্রতিবারের মতো আজকেও যে হেরে যাবে তার জন্য একটা ছোট্ট শাস্তি রয়েছে। শাস্তিটা হচ্ছে এই যে এখানে 2 কোয়া রসুন নিয়েছি, তাকে কাঁচা রসুন খেতে হবে। শাস্তিটা খুবই ছোট, যেহেতু হ্যাভি একটা ডিশ খাবো, তো এই জন্য শাস্তিটা ছোট নিয়েছি আজকে। তো আজকে যেই হেরে যাবে তার জন্য এই রসুন তার কপালে রয়েছে, দেখবো কার কপালে এই রসুন জোটে। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। প্লিজ রসিক খাদককে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, যাতে ভবিষ্যতে আমরা আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো চলুন শুরু করি। তুই কি রেডি? হ্যাঁ, আমি রেডি। ওকে, 3, 2, 1 স্টার্ট। ওয়াও, মাছ তো খুবই সাবধানে খেতে হবে। অসাধারণ খেতে। নিলাম গপ আপ করে। আপনাদের ইলিশ পোলাও কেমন লাগে কমেন্টে জানাবেন অবশ্যই। তরকারিটা, রান্নাটা অসাধারণ হয়েছে।
ডান। আজকে তো হেরে গেলি, না এটা আমি খেতে পারবো না। মাছটা খেতে পারবি না? না তো ও মাছটা খেতে পারবে না, তো তার মানে হার মেনে নিলাম। আমি মাছটা খেতে পারবো না শুধু। আচ্ছা, তো আজকে ইলিশ পোলাওয়ের বাজিতে আমি জিতে গেলাম আর ও হেরে গেল। ইয়েস, গতবার আমি হেরে গেছিলাম, ও জিতে গেছিল। আমাকে গোলমরিচ খেতে হয়েছিল, আজকে ওকে রসুন খেতে হবে। তো ওর শাস্তিটা এই যে হাজির হয়ে গেল। নাও ভাই, রসুন খাও। ইয়েস। কি করব, আমি তো মাছ খেতে পারি না, এই জন্য আর কি। হ্যাঁ, এখন তো অনেক কথাই বলবে, মাছ খেতে পারি না এই সেই। মুরগি দিয়ে হইলেও তোকে হারাবো ইনশাল্লাহ। নাও এখন খেয়ে নাও, খেয়ে নাও। এই তো এখন খাচ্ছি। এতটাও কি বাজে নাকি? কিরকম স্বাদ? ভালো হওয়ার কথা তো, রসুন তো বেশি। রসুন কিন্তু হার্টের জন্য অনেক ভালো। ভালো না লাগলে পানি খেয়ে ফেলো। রসুন খেতে দেখে আমার খুব ভালো লাগছে। যে ঝাঁজ, মনে হয় জিভটা পুড়ে গেছে আমার। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমাদের রসিক খাদক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমরা ভবিষ্যতে আর কি কি চ্যালেঞ্জ করতে পারি সেই বিষয়ের আইডিয়াগুলো অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।